হ্যালো বান্ধবীরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন হাইলি টেক চ্যানেলের নতুন একটি ভিডিও। যে ভিডিওতে আমি 3টা গ্যাজেট সম্পর্কে কথা বলবো। তো এই গ্যাজেটের নাম্বার 1 যেটি, সেটি হলো মাল্টি মোবাইল অ্যান্ড ট্যাবলেট স্ট্যান্ড। অ্যান্ড সেকেন্ড যেটি আছে সেটি হলো 360 ডিগ্রি রোটেট স্ট্যান্ড। অ্যান্ড থার্ড যেটি, সেটি হলো টাইপ সি দুইটা অ্যাডাপ্টার। তো আমি এগুলো সবগুলো দারাজ থেকে অর্ডার দিয়েছিলাম। অ্যান্ড তো আজকে সবগুলোর আনবক্সিং করবো এবং কোনটা দিয়ে কি করে সেগুলো সবই বলে দেবো। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে এটির মধ্যে মনে হয় টাইপ সির দুইটা অ্যাডাপ্টার আছে। অ্যান্ড সেকেন্ড যেটি আছে সেটির মধ্যে মনে হয় যে দুইটা মোবাইল স্ট্যান্ড আছে। তো আমরা সেকেন্ডটি প্রথমে আনবক্সিং করব। তো আনবক্সিং করার আগে সামনে পেছনে উপরে নিচে কী আছে সেগুলো একটু দেখে নেই। তো সামনের উপরে মনে হয় যে শুধু দারাজ.com লেখা আছে, আর এখান থেকে পিছনে মনে হয় একটা কাগজ আছে। তো এই কাগজটার মধ্যে কী আছে সেগুলো একটু দেখে নিই। তো অনেক কষ্টের পরে কাগজটি হাতে পেয়েছি, দেখি এর মধ্যে কি রয়েছে। তো এই হলো আমাদের পেপার। তো এখান থেকে 3টি পেপার রয়েছে মনে হচ্ছে, সেকেন্ড থার্ড, হ্যাঁ 3টি পেপার রয়েছে। অ্যান্ড পেপারগুলোতে মনে হয় যে আমার অ্যাড্রেস, গ্যাজেটের নাম এবং এখান থেকে প্রাইস দেওয়া আছে। তো অনেক কথা বলে ফেললাম এখান থেকে, এখন সরাসরি আমরা এটাকে আনবক্সিং করি, দেখি এটার ভিতরে কি রয়েছে। তো এই হলো আমাদের গ্যাজেট। তো এখান থেকে আমরা দেখতেই পাচ্ছি যে আমরা যে দুইটি গ্যাজেট অর্ডার দিয়েছিলাম স্ট্যান্ড, তো সেই দুটি এখানে রয়েছে। একটি হচ্ছে মোবাইল এবং ট্যাবলেট স্ট্যান্ড, আর আরেকটি হয়েছে 360 ডিগ্রি মোবাইল স্ট্যান্ড। তো সেটাতেও ট্যাবলেট ব্যবহার করা যায়, সমস্যা নেই। তো এখন এটাকে আমরা আনবক্সিং করি, দেখি ভিতরে সব কিছু ঠিক আছে কিনা। তো এই হলো আমাদের দুইটি স্ট্যান্ড। যে উপরে যেটি রয়েছে প্রথমটি, সেটি হচ্ছে এখান থেকে 360 ডিগ্রি যে স্ট্যান্ডটা সেটি। দেন আমরা এটিকে প্রথমে দেখি এটি কীভাবে কী ব্যবহার করে। এটা খুবই শক্ত এবং অনেক বড় মনে হচ্ছে। তো এটি দেখতেই পাচ্ছেন অনেক লম্বা। এটি আপনি অনেক উপর থেকেও ব্যবহার করতে পারবেন, বা এটি মরিয়ে ছোট করে আপনি ব্যবহার করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। তো আপনি এটাকে এইভাবে লাগাবেন। অ্যান্ড উপর থেকে এখানে ফোনটি রেখে আপনি এটা দিয়ে ভিডিও করতে পারেন, বা কোনো ভিডিও দেখতে চাইলে সেটাও দেখতে পারেন। তো এই হলো আমাদের সেকেন্ড বক্স, এবং এটি হলো মোবাইল অ্যান্ড ট্যাবলেট স্ট্যান্ড। তো আপনারা এইভাবে এটির উপরে ফোন বা ট্যাবলেট যা রাখেন সেটাই রাখতে পারেন। তো এটা এখন খুলেই দেখি ভিতরে কী আছে। তো এই হলো আমাদের স্ট্যান্ড, মোবাইল আর ট্যাবলেট স্ট্যান্ড, যেটা রাখেন সেটাই রাখতে পারেন। তো এটি
তো এখান থেকে এটি সম্পূর্ণ হয়ে গেছে। তো এইভাবে আপনারা এটি রাখবেন যেখানে রাখেন। তো রাখার পরে আপনারা এইভাবে মোবাইলটি সেট করতে পারেন। তো আমি তো এখান থেকে ছোট ফোন দিয়ে দেখাচ্ছি, আপনারা এটা বিভিন্ন অ্যাঙ্গেলে এটা ফোনটা রাখতে পারবেন। আপনারা এটাকে বাড়াতে কমাতে চাইলে সেটাও করতে পারেন এখান থেকে এইভাবে। আমার মনে হচ্ছে ছোটোর মধ্যেই স্ট্যান্ডটা খুবই ভালো, মানে খুবই উপকারী আর কি আমাদের জন্য। এবং সর্বশেষ যে প্যাকেটটি রয়েছে আমাদের মাঝে, এটির মধ্যে রয়েছে টাইপ সির 2টা অ্যাডাপ্টার। তো এটিকে আমরা এখন সরাসরি আনবক্স করব। এটির পিছনে যে এই যে পিছনে যে পেপারটি দেওয়া রয়েছে, এই পেপারটি ওই আগে যে পেপারটি দেখছেন সেম টু সেম ওই রকমই। তো এই পেপারটি আমরা এখান থেকে এখন আর দেখাচ্ছি না, তো আমরা সরাসরি এটাকে আনবক্স করব। তো এটি দেখতে পাচ্ছেন খুবই শক্ত। তো এখান থেকে এটি আনবক্স হয়ে গেছে, দেখি ভিতরে কি রয়েছে। তো খুবই ছোট একটি গ্যাজেট, তো এটার জন্য এত বড় প্যাকেট। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের, এটির মধ্যে আছে আমাদের যে অ্যাডাপ্টার টাইপ সি 2টা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের 2টা টাইপ সি অ্যাডাপ্টার, 2টা খুবই ছোট কিন্তু খুবই কাজের। তোমাদের আই হোপ ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি ঘুরে দেখে আসার জন্য অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন।